সন্ধ্যায় যদি এরকম একটা নাস্তা হয় তাহলে আর কি লাগে। আজকে অনেকদিন পর আম্মুর হাতের নাস্তা খাইলাম। আম্মা ইদানিং নাস্তা বানাই না, খুব জোর করে তরকারিকে একটু বানাইছে, পরে খাইলাম। তো শুরুতে আসলে এটার নাম কি দিব আমি নিজেও জানি না। ভেজিটেবল পরোটা নাকি ভেজিটেবল পেটিস, আচ্ছা যাই হোক একটা নাম হইলেই হয়েছে। তো এই যে পরোটা, পরোটা বলে আটা, আটা লবণ টবণ দিয়ে এগুলো মাখায় নিয়েছে, সুন্দর করে মাখায় নিয়ে এই যে সবজির পুরটা দিয়ে রুটি বানাইছে। সবজির পুর দিয়ে রুটি বানাইছে, মানে রুটি বানায় সবজির পুর দিছে। কি যে কইতাছি। যাই হোক সবজি দিয়ে সুন্দর মতো এই যে পুলি পিঠা বানাইতেছে, জীবনে দেখছে তো পুলি পিঠা। তো এই সুন্দর করে একটা পুলি পিঠা দিয়ে দিতেছে, মাথাটা মতো আবার ডিজাইনও করে দিতেছে যাতে মুখটা খুলা না যায়। তেলে ভাজার সময় কি সুন্দর একটা ডিজাইন করে দিতেছে। এই যে আমার পিঠা রেডি, তাই পিঠা বলবো না, স্ন্যাক্স মাছের রাইও একটু হয়েছে। সুন্দর করে আমুল দেয়া পাল্টায় নিবু মার্কা কড়াইয়ের ভিতরে তেল দিয়ে, তারপরে পিঠাটা দিয়ে ভাইজা নিতেছিল। একদম উল্টায় পাল্টায় লাল লাল করে ভাইজা নিতেছিল। আস্তে আস্তে করে ভাজতেছিল যাতে ভিতরে একদম সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়, কাঁচা কাঁচা না থাকে। তো এই দইটা ভাজাটা বের করে নিয়ে একদম পিস পিস করে খাইতে নিছি, জাস্ট দেখো এটা কত সুন্দর হয়েছে। এটা খাইতে যে এত মজা হয়েছে, ভিতরের ফুটটা তো একদম পুরে ভরা, মানে চাপ মুখে দিয়ে পুরটাই মুখের মতো লাগতেছে। এটা মানে বিশ্বাস করো এটা এত মজা হয়েছে যা বলার মতো না, মুখে দিলে একদম পুরোপুরি মুখের মধ্যে মিলে যাইতেছে। আর এটার ভিতরে যে পুরটা এটাই অনেক বেশি মজা ছিল, মানে সবজিটা একদম সব ধরনের সবজি দিয়ে এটা রান্না করা হয়েছে, মানে খুবই খুবই মজার ছিল। একদম 10 on 10। ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটা ভালো দিয়ে দিন।